যোগ তো অনেক মাছ পড়ছে। নষ্ট হয়ে গেছে না, দেখা হয়েছে না, মধ্যরাতে আসছি না, আসি আবার সারা রাত্রে ছিল। ঠিক গেল আমরা ডাইরকে আর ধরতে পারি শুধু না, আর কি ইয়ে কি মাছ ফলায়। মাছ নাইছে ধরছে, হয়তো তো ধরছি না। কত রাত্রে ধরছে? 12টা 1টার সময়। যে কটা আছে সত্যি পড়বে এলা, না পড়বে যাবো কোথায়।
ওই তো সে কয়টা গেছে আর একটা না এমনি তুলি ধরো দিই সোজায় 2 হাত দিয়ে আমি সোজা তুলি ধরো কি ওরকম করে কু না কোরা না আছে কটা লাগাছেন তোমারে পুষিব আমি আদরে ওই তিনটে ধরবেন না হ্যাঁ ওই তিনটে কিন্তু নাচা নেই রে পারে দেখো একটু সকালবেলা দেখছো গাইছে আজকে দেখো সকালবেলা তো দেখেন এই পাঁচ খালি বাসা এমনিতে ঢুকে দেয় না বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ মাছ তো মনে হয় ভালো আছে খোলার মধ্যে না ওই ওই একটা ডাঙা আছে দেখে এলে একগুলো দেখ বেড়াইছে পারে একটা তো 9 মন গেছে মাছ তো যোগ কি যোগ চীনা যোগ না পড়ে গেল যোগটা যোগটা ওই যে থাক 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 ওই নিয়ে যায় লবণ দেন ওই যোগ রুদ ওই যে বাবা কত বিশাল একটা উঠছে উঠছে খেলে দেন নিচে উঠছে মারি ফেলেন লোকটা তাই না
আরো কত আপনাদেরই ধরবে। না ধরবে, ধরবেন না তো।